হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো এবং সুস্থ আছো। ভিডিওর শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা চকলেট ফ্যাক্টরিতে এসেছি। এটা ফিলিপ আইল্যান্ডের একটা চকলেট ফ্যাক্টরি, খুবই সুন্দর ভিতরে। ওখানে এটাও দেখায় কিভাবে চকলেটগুলো বানানো হয়, ওর সকল প্রসেসিংগুলো দেখানো হয়। আমরা লাইনে ওয়েট করছি ভিতরে যাবার জন্য। যেহেতু স্কুল হলিডে ছিল, অনেক মানুষ ছিল ওখানে। চকলেট ফ্যাক্টরিতে ঢোকার সময় দুইটা সাইড ছিল। একটা সাইড হচ্ছে যদি আমরা ভিতরে দেখতে চাই কিভাবে ওরা মেক করে চকলেটগুলো, তো ওই সাইডে টিকিট কেটে ঢুকতে হয়। আর আরেকটা সাইড হচ্ছে ওখানেরই যে চকলেটগুলি সেল করছে ওখান থেকে কেনার জন্য। সো আমরা ওই লাইনে ছিলাম, যে লাইন দিয়ে আমরা ভিতরে যাব। এখানে সুন্দর করে, যেহেতু এটা পেঙ্গুইন আইল্যান্ড, এখানে সুন্দর করে পেঙ্গুইন রাখা এবং সবাই আমরা এই লাইনে ওয়েট করছিলাম। এই যে সবাই ভিতরে ঢুকছে। ওখানে বানানোর ফ্যাক্টরির ভিতরে যাবার জন্য এক্সট্রা পে করতে হয় দেখার জন্য। এখানে চকলেটগুলো কিভাবে বানায়, কিভাবে এই সিডটা সংরক্ষণ করে, এটা হচ্ছে ওই ট্রিয়ের ফলগুলো, যেখান থেকে ভিতর থেকে ওই সিডগুলো সংরক্ষণ করে, ড্রাই করে। তো এই যে এখানে দেখানো স্টেপ বাই স্টেপ কিভাবে ওরা এই জিনিসটা তৈরি করে। এই যে সিডগুলো ইনসাইডের আমি ধরে ধরে দেখছিলাম। তারপরে উপরে আসলে সব জায়গায় লেখাও ছিল কিভাবে কি করতে হয়, কিভাবে মেক করে। এই যে ফ্রুটসগুলো, এর ভিতরের সিডগুলো ওরা প্রথমে ড্রাই করার পরে কিভাবে রাখে, কিভাবে রাখতে হয়, আগে কিভাবে রাখতো, সব কিছু আসলে ওই বোর্ডগুলোতে লেখা ছিল। এর পরের স্টেপগুলো কীভাবে ওরা মেল্টেড করে, কিভাবে রোস্টেড করে চকলেটের ওই সিডগুলোকে, এখানে ওই মেশিনগুলো রাখা ছিল। তো আমরা এগুলি সব ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে এই মেশিনটা দিয়ে ওরা আগে এভাবে ওকে ক্রাশ করার জন্য কিভাবে রেডি করতো, চকলেটের সিডগুলোকে কিভাবে ক্রাশ করতো, তো সবগুলো নাম্বার দিয়ে ওখানে দেখানো হয়েছিল এবং বোর্ডেও লেখা ছিল। এই যে বিভিন্ন ধরনের জিনিসপত্র যেগুলো চকলেট বানানোর জন্য ইউজ করে, সেগুলিও ছিল ওখানে দেখানো। এই যে চকলেট, কী রকমের চকলেট বানায়, এই চকলেটগুলো ডিসপ্লেতে ছিল। এই পিকচারটা পুরাটাই চকলেট দিয়ে বানানো। তো জিনিসটা খুবই সুন্দর সামনাসামনি দেখতে। পুরোটা পিকচার চকলেট, বিভিন্ন কালারফুল চকলেট দিয়ে বানানো ছিল। এই যে এখান থেকে দেখা যাচ্ছে, আমি একটু ক্লোজ করে ভিডিও করেছিলাম।
ওখানে সব কিছুই খুব সুন্দর করে ডেকোরেশন করা সাজানো ছিল, যেন মানুষ যারা যাবে ভিজিট করতে তারা বুঝতে পারে আসলে কিভাবে ওরা মেক করতো, কিভাবে করতো। এখানে কিছু বক্স ছিল, উপরে স্মেল করতে হবে, তারপর নিচে দেখতে হবে আসলে এটা কী ফ্লেভার ছিল। এই যে এখানে স্মেল করে নিচে চেক করতে হবে, গেস করতে হবে আসলে এটা কী ফ্লেভার। এটা অ্যালমন্ড ফ্লেভার। সো এই বক্সগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে একটা সেকশনে প্লে করার সাইড আছে, যেখানে এক একটা ছোট ছোট উডেন বল যদি প্লে করার পরে কেউ পায় তাহলে ওই বলগুলি কাউন্টারে দিলে ওরা চকলেট বল দিবে। তো আমরাও সবাই ওখানে গিয়ে একটু প্লে করছিলাম, আমরা একটা বল পেয়েছিলামও। যে এই সাইডটাতে কিভাবে চকলেটগুলো মেল্টেড হয়ে পড়ে এটা দেয়ালে সুন্দর করে দেখানো ছিল। আর এই বক্সগুলির মধ্যে কিছু হোয়াইট চকলেট, কিছু ডার্ক চকলেট ছিল। একটা পেঙ্গুইন প্রেস করলে যদি হোয়াইটে প্রেস করে তাহলে হোয়াইট চকলেট দিবে, আর যদি ডার্ক চকলেটে প্রেস করে তাহলে ডার্ক চকলেট আসবে। তো সেটাই খুবই সুন্দর। এইটার মধ্যে প্রেস করলে বিভিন্ন শেপের চকলেট বানানো যাবে, আর ওটা ড্রাই হয়ে আসলে যার যারটা সে এসে খেতে পারবে। তো বাচ্চারাও খুবই এনজয় করছিল জিনিসগুলি। এটা হচ্ছে সামনের সাইড, যেখানে সব রকমের চকলেটগুলো সামনে সাজানো ছিল। তো এই সাইড থেকে সব কিছু কেনা যাবে। আমরাও এখন কিছু চকলেট নিয়ে এই সাইড থেকে চলে যাব। তোমরা সবাই ভালো থাকো, আবারও নতুন কোনো ব্লগে কথা হবে। আল্লাহ হাফেজ।